শরীরটা ভালো লাগছে না, দেখো তো জ্বর আসছে কিনা। ও মা একটু গরম জল করে দেবে, ভেপার নেবো। আরে জানলা খোলার জন্য ঠান্ডা লেগেছে কি ফ্যান চালানোর জন্য লেগেছে সেটা এখন বিচার করে কি হবে, ঠান্ডা তো লেগে গেছে। ও মা মাথাটা না যন্ত্রণা করছে, একটা ওষুধ দাও না মা। ও মা একটা প্যারাসিটামল দিয়ে দাও, খেয়ে নি। ও মা খুব শীত করছে, একটা চাদর দাও না, একটা চাদর দাও। ও মা আরে জ্বরটাকে আমি ইচ্ছে করে বাঁধিয়েছি নাকি, ঠান্ডা কখন লেগেছে আমি কি করে জানবো। মা আমার খুব শরীর খারাপ, এখন তো বকাবকি করো না তো ভালো লাগছে না মা। ও মা শোনো না, মা শোনো না, একটু হাত পাটা একটু টিপে দেবে। এত মুখে বরফ তো আমি সারা বছরই লাগাই, পরশু দিনই ঠান্ডা লাগবে আমি কি করে বুঝবো। আরে বাবা ডাক্তার দেখানোর দরকার নেই, 3 দিন যাক এমনি কমে যাবে। আরে ফ্রিজের জল খাইনি, মিশিয়ে খেয়েছিলাম, কতবার বলবো। আরে বাবা আমার তো শ্বাসকষ্ট নেই, করোনা তো আর হয়নি, ডাক্তার দেখে কি করবো মা। ও মা এক কাজ করো, তুমি একটু আদা দিয়ে আমায় লিকার চা করে দাও তো। হ্যাঁ জানি, প্রতিবারই আমার ঠান্ডা লাগার আগে তুমি ভবিষ্যৎবাণী করে রাখো, প্রতিবারই এক কথা বলে আমি জানতাম তোর ঠান্ডা লাগবে, আমি জানতাম। ও একটা নাক মোজা রুমাল দাও না, নাক থেকে জল পড়ছে। আরে জ্বরই হয়েছে, নিউমোনিয়া হয়নি, তুমি ওভার থিঙ্ক করা ছেড়ে আমার জন্য একটু গরম জল করে দাও, গার্গেল করবো মা। ও মা আর পারছি না, পঞ্চইন্দ্রিয় ব্যথা করছে। ও মা আমার গলাটা কিরকম শোনাচ্ছে, আমার গলা থেকে এরকমই থেকে যাবে মা। শিগগির একটু রুমাল দাও না, মা একটু রুমাল দাও না, নাক থেকে পড়ে গেল, নাক থেকে পড়ে গেল।